আর একটা বার কি আমার জীবনে আসবা? আমি কসম কেটে বলছি, তুমি 10 জনের সাথে কথা বলো আর 100 জনের সাথে কথা বলো, আমি যতই কষ্ট পাই না কেন তোমাকে কিছু বলবো না। শুধু আমার সাথে একটু কথা বলো। এত বছর বই পইরা আমি কি জ্ঞান পাইলাম? তোমার মতো বেইমানরে ভালোবাসা তার চেয়ে বেশি জ্ঞান পাইলাম। সত্যি বলে মানুষ, এটা জরুরি না আপনি সব জ্ঞান বইয়ের থেকেই পাবেন। স্বার্থপর বেইমানদের সাথে চইলা দেখেন, তার চেয়ে বেশি জ্ঞান পাইবেন। আর নয় ভালোবাসা, জানি তোর সাথে মায়া যত